তো আমরা এখন ক্রোগার থেকে গ্যাস নিচ্ছি। তো ক্রোগার থেকে ফুল ট্যাঙ্ক করে নিলাম গাড়ির। তো আমরা এসে একটু পরে আমাদের ডেস্টিনেশনে যাব। তো আমরা এখনও ডিসাইড করি নাই এখন পর্যন্ত যে প্যান্থার ক্রিক ট্রেইলে যাব নাকি ভোগেল স্টেট পার্কে যাব। তো এটা একটু পরে আমরা ডিসাইড করব। তো দুটো ড্রিঙ্ক কিনলাম, ভাইটামিন ওয়াটার, ড্রাগন ফ্রুট ফ্লেভারের। আর এই যে আমাদের ঢাকায় ভাই দ্বারা আছে, গ্লাভস পরতেছে এবং সে ফেস মাস্ক পরবে এবং হাতে গ্লাভস, করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য। এটা আমার সেই গাড়িও এখন পেট ভরা। গাড়ি আশা করি খুশি মনে আমাদের নিয়ে যাবে যেখানে যেতে চাই। এই তো বিউটিফুল ওয়েদার, লুক এট দ্য স্কাই, বিউটিফুল ওয়েদার। স্কাইটা কত সুন্দর। তো আমরা এখন মিডল অফ নোওয়্যারে আছি। তো আমরা ভোগেল স্টেট পার্কে দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো একটা রাস্তা একটু সামান্য একটু ভুল করে একটা সে প্রত্যন্ত একটা অঞ্চলের একটা রাস্তাতে ঢুকছি, কিন্তু খুবই সুন্দর জায়গা একদম, মানে একটা গ্রাম্য পরিবেশ, গোবরের গন্ধ লাগতেছে, ফার্ম দেখা যাচ্ছে, পাখি দেখা যাচ্ছে, অসংখ্য গরু। এরা সারাদিন খালি খায়, গরুগুলা সারাদিন ধরে খালি খেতে থাকে, এদের কাজই হচ্ছে খালি খাওয়া। আর মানে এত সুন্দর গ্রাম্য পরিবেশ, আসলে জর্জিয়ার কান্ট্রি সাইডগুলো খুব সুন্দর। তো আমরা হেলেন থেকে এখন মোটামুটি বেশ খানিকটা দূরে আছি, পাহাড়ের দিকে যাচ্ছি। তো আমরা ভোগেল স্টেট পার্কে যাব। তো ভোগেল, VOGEL, ভোগেল বা ভাগেল হবে উচ্চারণ। তো গরুগুলার অবস্থা দেখেন, গরুগুলা কেমনে খাওয়ার জন্য মানে কামড়াকামড়ি মারামারি করতেছে। ঘাস সারাদিন খায়, দিন রাত খেতে থাকে, অসংখ্য গরু ফ্রেশ ঘাস খাচ্ছে। বাংলাদেশের মতো স্টেরয়েড ইঞ্জেকশন বা হাবিজাবি দেওয়া গরু না, বা ওই যে সে আর্টিফিশিয়াল সিনথেটিক খাবার দাবার না। এবং মানে এত সুন্দর পরিবেশ, পরিষ্কার বাতাস, এত সুন্দর মানে আর কি ওয়েদার, খুব ভালো লাগতেছে। এর জন্যই শহরের থেকে মাঝে মাঝে বাইরে আসা উচিত, তাই না ভাই? শহরের থেকে মাঝে মাঝে বাইরে না আসলে মানে মন মানসিকতাগুলো ভালো থাকে না, প্লাস হচ্ছে গিয়ে শরীরও ভালো থাকে না। আর আমরা এখন আছি হচ্ছে গিয়ে, এই জায়গাটা হচ্ছে গিয়ে কোন কাউন্টিতে বসতে? লাম্পকিন কাউন্টি। আচ্ছা, লাম্পকিন কাউন্টি, ওই যেখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে, লাম্পকিন কাউন্টি। আর খুব লোনলি একটা রোড, কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না অনেকক্ষণ ধরে। এই হচ্ছে গিয়ে গাড়ি, আর হচ্ছে গিয়ে যেখানে সাইনবোর্ড আছে লাম্পকিন কাউন্টির, এই যে গরু। তো আমরা এখন একটুখানি ফটো সেশন করবো, ভিডিওর পরে ক্লাস্টারে ব্যাক করব একটু পরে। তো আমরা চলে আসছি ভোগেল স্টেট পার্কে। তো উচ্চারণটা সম্ভবত ভোগেল বা ভ্যাগেল হবে নাকি, VOGEL। তো এখানে আমরা এখন এই লেকের সামনে দাঁড়ায় আছি। তো বেশ সুন্দর অ্যাম্বায়েন্স, হ্যাঁ বেশ সুন্দর, এসে কি বলে, এবং প্লেন্টি অফ পার্কিং। কিন্তু এখন একটা লং উইকেন্ড হওয়াতে বেশ মানে অনেক বেশি ভিড় আজকে। তো এখানে লোকজন কেনো চালাচ্ছে এবং খুব সুন্দর করে পার্কটা মেনটেন করা। পার্কে আমরা কেবল ঢুকলাম এবং আমরা একটু করে আস্তে আস্তে আগায় যেতে থাকবো, মানে কি আছে না আছে সব কিছু আস্তে আস্তে দেখবো। আর আমরা এখানে যে ফলসগুলো আছে ফলসগুলোও দেখবো। আচ্ছা, এখানে লেখছে পারচেস টিকিটস অ্যাট ভিজিটার সেন্টার। আচ্ছা, এটা হচ্ছে প্যাডেল বোটের জন্য, 30 মিনিট করে ইউজ করা যায়। প্যাডেল বোট আছে এদের, তো প্যাডেল বোট ইউজ করা যায়। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, ভেরি বিউটিফুল। তো আপনারা যারা এখানে আসতে চান, আসার রাস্তাটা খুব আঁকা বাঁকা, প্রচণ্ড রকমের শার্প টার্ন আছে, অনেক হাই এলিভেশনে উঠতে হয়, অনেক এসে মানে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে এখানে আসতে হয়। হ্যাঁ, যদিও ডিস্টেন্স খুব একটা বেশি না অ্যাটলান্টা থেকে, বাট এখানে আসতে হলে বেশ অনেকটা কষ্ট করতে হয় ড্রাইভ করতে হলে। মানে হাত কাউন্টার ক্লকওয়াইজ অনেকবার ঘুরতে হবে, বেশ কষ্টকর এখানে ড্রাইভ করে আসা। এবং যারা কিনা মানে ইনএক্সপেরিয়েন্সড বা যারা যে নতুন ড্রাইভার, তাদের জন্য খুব কষ্ট হবে এখানে আসা ড্রাইভ করে, খুব আঁকা বাঁকা রাস্তা দিয়ে আসতে হয়। এবং এই পার্কের সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে এখানে ঝিরি আছে এবং এখানে ছোট ছোট ক্রিকের মতো, এবং সেই পানি লেকে যেয়ে পড়তেছে, খুবই সুন্দর। তো এখানে কৃত্রিম বিচের মতো বানায় রাখা আছে। তো
তবে এখানে কিছু কিছু ওয়ার্নিং সাইনও আছে, যেরকম এখানে ভালুক থাকতে পারে, যেহেতু এটা সে কী বলে ব্লু রিজ মাউন্টেন চেরোকি এগুলোর মধ্যে পড়ছে, তো ভালুকের জন্য ওয়ার্নিং সাইন আছে। হ্যাঁ, তো লেগেছে যে ফুড গার্বেজ এগুলো সরাই ফেলবে, নাহলে ভালুক এসে খবর করে ফেলবে। ব্ল্যাক বিয়ার, এই যে ভালুক আছে, তো সেই কারণে এখানে কোনো ধরনের এই খাবার দাবার এগুলা ওপেনলি রেখে যাওয়া যাবে না বা ফেলা যাবে না, ঠিক আছে। এই আমরা প্যাভিলিয়নের মধ্যে ঢুকতেছি লেকের উপরে, তো খুব সুন্দর পরিবেশ এখানে পিকনিক করার জন্য বা এখানে আসার জন্য, খুব একটা নাইস এনভায়রনমেন্ট। অনেকে এখানে ফিশিংও করে, তবে এর জন্য আপনাদের জর্জিয়া স্টেট ফিশিং লাইসেন্স লাগবে, ঠিক আছে, বা যে হান্টিং পারমিট, ফিশিং পারমিট এগুলো লাগবে। আর অ্যাজ ইউজুয়াল এখানে গাড়ি পার্ক করতে বা গাড়ি ঢুকাতে $5, যে কোনো স্টেট পার্কে গেলে $5 এন্ট্রি ফি দিতে হয়। খুবই সুন্দর। অসম্ভব সুন্দর একটা ট্র্যাঙ্কুইল একটা পরিবেশ, এত সুন্দর আর এত ভালো লাগতেছে আমাদের এখানে, এবং ভিউটাও খুব মানে মনোমুগ্ধকর একটা ভিউ। আর এই লেকে প্রচুর মাছ, তবে কাউকে এখনও মাছ ধরতে দেখতেছি না, সম্ভবত এই লেকে মাছ এরা খায় না, কিন্তু বড় বড় মাছ। এবং প্রচুর পরিমাণে মানুষ ওখানে বিচে গোসল করতেছে, মানে বিচের মতো বানানো আছে, সাঁতার কাটার জায়গা আছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে পানিতে প্রচুর মাছ পানিতে। হ্যাঁ, ওই যে বড় বড় মাছ পানির মধ্যে। এবং আমি খুবই অবাক হচ্ছে যে মাছগুলো মানুষ দেখে আগায় আসতেছে, আমাদেরকে দেখে মাছ আগায় আসতেছে, অদ্ভুত জিনিস। প্রচুর মাছ এই পানিতে, এবং মানে সবচাইতে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে এত বড় কোনো মাছ অথচ এখানে কেউ ধরতেছে না। সম্ভবত এই সাঁতারে এরকম কাটালা মাছ পছন্দ করে না সাদা লোকজন, তো আমাদের মতো এশিয়ান লোকজন হলে মনে হয় খেপলা জাল দিয়ে নামার কথা। হ্যাঁ, ঝাউলাগুলা কি সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে। আর এই যে এটা হচ্ছে গিয়ে ক্যামেরার পিছনে একজন ভদ্রলোক আছেন, আমি আপনাদের ক্যামেরাম্যান, সবসময় বিহাইন্ড দ্য সিনে থাকি। তো আজকে ফরচুনেটলি বা আনফরচুনেটলি মানে নতুন একটা টেকনোলজিতে ঢুকলাম। তো এই 4K টেকনোলজিতে আশা করি ভিডিওগুলো আরও সুন্দর মচমচা সুস্বাদু ঘিয়ে ভাজা ক্রিস্পি হবে, ছবির কোয়ালিটি আশা করি আগে থেকে আরও ভালো থাকবে। হ্যাঁ, এবং আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে এখানে মানে এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা মানে মনোমুগ্ধকর একটা পরিবেশে নিজেরা শুধু উপভোগ করলে তো হবে না, সকলের সাথে উপভোগ করতে হবে। তো এই জিনিসটাকে আমরা মাথাতে রেখে আসলে কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের জন্য। তো আপনারা দেখবেন, দেখে আমাদেরকে উৎসাহিত করবেন। হ্যাঁ, অথবা ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আর যেহেতু মানে আমরা এটা জাস্ট শখের বসে করি, কমার্শিয়াল কিছু না। ওই সাবস্ক্রাইব করা বা আমাদের সঙ্গে থাকুন বা বেল আইকনে ক্লিক করুন বা ঘন্টা বাজান, এগুলো আসলে অপশন না। আমরা এখানে বেড়াতে আসছি মনোমুগ্ধকর পরিবেশে, আমরা আমাদের উইকেন্ড এনজয় করি। উইকেন্ডে আমরা আমেরিকান লাইফে পুরোপুরি ব্লেন্ড হয়ে যাই। তো সেই জিনিসটা আসলে শহরে থাকলে এটা আসলে মানুষ আসলে এটা বুঝবে না যে আসলে আউটডোর অ্যাক্টিভিটিস, আউটডোর লিভিংয়ের একটা ওটা কি বলবো, এটা গুরুত্ব আছে জীবনে। এটা হেলথের জন্য হোক, মেন্টাল হেলথের জন্য, ফিজিক্যাল হেলথের জন্য, অথবা এটা কি বলবো, এটা এক ধরনের একটা পাস টাইম তো এটা আমাদের। এবং এসব এক্সপ্লোর করতেছি যে এগুলো আসলে খুবই একটা পজিটিভ একটা জিনিস। আমাদেরকে এটা নানানভাবে এটা মোটিভেট করবে বাকি সপ্তাহ কাজ করার জন্য বা বাকি সপ্তাহের এনার্জি গেইন করার জন্য।
হ্যাঁ, এনার্জির বাকি সপ্তাহ এই আজকের সুখের এই যে সে অভিজ্ঞতা নিয়ে আমরা বাকি সপ্তাহ কাজ করব, কাজে কর্মে ব্যাক করব, এটাই আর কি। তো আমি আবার ক্যামেরা কন্ট্রোল নিয়ে নিচ্ছি, পরে ক্লাসটার এবার ব্যাক করব ভিডিওর। আর এই যে আমাদের এসে কি বলে এই যে ছোটোখাটো মানে ভিডিও অপারেটর এখানে আছেন। তো তো আমরা এখন ওয়াটারফল ট্রেলের দিকে যাচ্ছি। তো অনেক দূর আগে গেছি অলরেডি। তো ট্রেলটা অ্যাকচুয়ালি ঠিক পার্কিং লটের ওদিক থেকেই শুরু হয়েছে, বেশি ঘুরপ্যাচের কিছু নাই। আর এই লেকটা সাইড দিয়ে গেছে ওয়াটারফলের ট্রেল, এবং খুব ইজি ট্রেল আপাতত, এবং খুব সুন্দর চারদিকে জংলি ফুল, প্রচুর পরিমাণে জংলি ফুল আছে আশপাশে। জঙ্গলি না চম্পা, আল্লাহ জানে এগুলো চম্পা ফুল নাকি জংলি ফুল, চারদিকে প্রচুর গাছ, ফুলের গাছ, খুবই সুন্দর এনভায়রনমেন্ট। এবং মানে এখানে হাঁটতেও খুব ভালো লাগবে যে কারো, এবং খুবই নিরাপদ, খুবই ফ্যামিলি ফ্রেন্ডলি। তবে কারো স্ট্রলার বা কারো বাচ্চাদের মানে নিতে হলে এখান দিয়ে আসলে ঠিক সম্ভব না, কারণ উঁচা নিচা এই রাস্তা, প্লাস এখানে প্রচুর পরিমাণে গাছে শেকড় আছে। তো সেই কারণে এখানে স্ট্রলার নিয়ে বাচ্চা নিয়ে আসাটা আসলে টাফ ব্যাপার। তারপর দুই একজন চেষ্টা করতেছে দেখলাম। তো এইভাবে চলে গেছে ট্রেল। তো বেশ কিছু দূর আগানোর পরে আমরা ঝর্ণাতে যাওয়ার ট্রেল পাবো, মানে ট্রেল হেড। এই ট্রেলের থেকে আরেকটা ট্রেলে উঠবো আমরা। তো এটা মোটামুটি বেশ একটা ওপেন ট্রেল, এটা অতটা বেশি চ্যালেঞ্জিং না, এবং খুবই সুন্দর আজকের মানে এনভায়রনমেন্ট, আজকের ওয়েদার, টেম্পারেচার খুব একটা অস্বস্তি লাগতেছে না। খুব সুন্দর একটা পরিবেশ। তো প্রচুর মানুষ ঝর্ণার দিকে যাচ্ছে। তো মানে সামনে যারা পিকনিক করতে ইচ্ছুক তারা বসে থাকে সামনে পার্কে ঢোকার সাথে সাথেই। আর যাদের মানে আশপাশে অ্যাডভেঞ্চার করার দরকার তারা একটু আশপাশে যায়। তো খুব সুন্দর একটা পরিবেশ, এবং প্রচুর বাতাস, ঠান্ডা করে দিল শরীরটা। পানির শব্দ শোনা যাচ্ছে ঝর্ণার। তো আমরা লোকজন যেহেতু হাইকিং করার জন্য হাইকিং এর স্টিক নিয়ে যাচ্ছে, তার মানে মনে হচ্ছে ঝর্ণার মেন ট্রেলটা খুব একটা বেশি ইজি না। পাতার শব্দ, গাছের শব্দ, পানির শব্দ, ঝর্ণার শব্দ সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। বাতাস, বুক ভরে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, পরিষ্কার বাতাস। এত সুন্দর, বিউটিফুল, এবং পানিটা যাওয়ার সিস্টেমটাও কত সুন্দর করছে দেখছেন, মানে যাতে ফ্লাড না হয় এটা কন্ট্রোল করে করে যাচ্ছে ব্যারিয়ার দিয়ে। এবং এখানে প্রচণ্ড ফোর্সে পানিটা যাচ্ছে লেকের থেকে, খুব ফোর্সে যাচ্ছে পানি। অনেকে কয়েন ছুঁড়ে মারে গুড লাকের জন্য, প্রচুর পরিমাণে কয়েন আছে। হ্যাঁ, তো আমরা তো এখন একটু দুপুর হয়ে আসছে, তো কিছু হালকা পাতলা একটু স্ন্যাক্স খাবো। তো খাওয়ার পর আমরা ট্রেলের দিকে যাব। তো ভারী লাঞ্চ করলাম না, যেহেতু হাঁটা লাগবে অনেকখানি। তো আমাদের এখানে সিঙ্গারা আছে, তো ওই সিঙ্গারা খেয়ে আমরা আবার আমাদের কুকিও আছে সাথে, কিছু ইন্ডিয়ান দোকান থেকে কেনা। 3টা কুকি আমরা কত দিয়ে 99 সেন্ট করে কিনলাম 3টা কুকি। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা এখন আবার হাঁটা শুরু করবো। ফাইন, হাউ আর ইউ? তো এত সুন্দর এনভায়রনমেন্টে বসে পিকনিক বেঞ্চ না, মানে পার্কের বেঞ্চে বসে আমরা এখন খাচ্ছি এই যে সিঙ্গারা। তো জর্জিয়ার ভগেল স্টেট পার্কে দাঁড়ান, আমি আপনাকে একটা দেখাচ্ছি আগে। এই যে ঢাকায় ভাই আমাকে বলতেছে যে আমি আপনার ভিডিও করি, তো নিজেও খাচ্ছে সিঙ্গারা। এই হচ্ছে কি আমাদের অতি মূল্যবান সিঙ্গারা। তো দেখে নিন, খাবেন?
আর এই যে আমি খাচ্ছি, দেখেন এই যে সিঙ্গারাটা এখন আমি খাবো। চোখ বন্ধ করে চরম মজা। এইসব জায়গাতে বেড়াতে আসলে কখনো ভারী খাবার খেতে হয় না, একটু খালি পেটে থাকতে হয়। এটা লাইট স্ন্যাক্স খেলে অনেক লিভারেজ পাওয়া যায়, ট্রেলে হাঁটতে, তারপরে অনেক উঁচা নিচাতে উঠানামা করতে, হাই এলিভেশন লো এলিভেশনে যেতে অস্বস্তিও লাগবে না। তো আমরা অবশেষে ট্রেলে হাঁটতে হাঁটতে ফলসটাতে চলে আসলাম। ফলসটা ছোটোখাটোর মধ্যে খারাপ না, সুন্দর আছে, সুন্দর আছে, মোটামুটি বেশ ভালোই। এবং দেখার জন্য অবজারভেশন ডেক আছে। ফলসটা আমাদের হেঁটে আসতে খুব একটা বেশি কষ্ট করতে হয় না, খুব ইজি, খুবই আসা ইজি। এবং ফলসটাতে একটাই সমস্যা, যেটা আমি যা বুঝলাম, নিচে একটা সাপ দেখা যাচ্ছে, ওই কোনাতে একটা সাপ, একটা র্যাটেল স্নেক দেখা যাচ্ছে, শুয়ে আছে, রোদ পোহাচ্ছে, এবং কাইন্ড অফ ইট ইজ স্কেয়ারি যে নিচে একটা সাপ আছে। তো ফলসও দেখলাম, একটা সাপও দেখলাম, র্যাটেল স্নেক। সাধারণত ঝর্ণাতে সাপ টাপ থাকে। এই হচ্ছে আমাদের ফলস। তো আজকে আমাদের খুব একটা বেশি দেখতে হয় নাই, মানে খুব ইজি ওই মানে লেকের থেকে আসা। জাস্ট 10 মিনিট লাগছিল আমাদের, 10 মিনিটে আমরা চলে আসছি। তো 10 মিনিটে আমরা এই ফলসে চলে আসছি এবং খুব একটা বেশি দেখতে তো হয় নাই। এখানে একটা গাছের গুঁড়ি দেখা যাচ্ছে, গাছের গুঁড়িটা খুব ইন্টারেস্টিং। তো এই হচ্ছে যে গাছের গুঁড়িটা, এভাবে নেমে আসতে হয় ফলসটাতে। এই হচ্ছে এসে ফলস, আর মানুষ ছবি তুলছে। আর এই হচ্ছে গিয়ে আমি, এখানে আমি, এটা হচ্ছে গিয়ে মানে আপনাদের এই ভিডিওর পিছনের যে মানুষটা, তো আমাকে তো দেখতে হবে মাঝে মাঝে, তাকে বলেন। এই যে আমার পিছনে ফল, তো দুটো ঘুরে দেখি না ফলের সৌন্দর্য। এভাবে অবজারভেশন ডেক আছে জর্জিয়াতে বা যে কোনো স্টেটেই আমেরিকাতে। ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে এরা খুব সুন্দর করে ফ্যাসিলিটি মেনটেন করে। তো এরা বিভিন্ন ধরনের স্টেট পার্ক, বিভিন্ন ধরনের ফলস, এগুলোতে এভাবে অবজারভেশন ডেক বানায়। আর এইসব ফলসের নামতে মানা করতে লেগেছে যে এক্সট্রিমলি স্লিপারি, মানে ফলসের ফ্লোর। তো এই হলো অবস্থা। তো ঠিক আছে, আমরা পরে ক্লাসটাতে আবার ব্যাক করব। তো আমরা চলার পথে খানিকটা একটু বিরতি দিলাম। তো আমরা এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি ট্রেলের পাশ দিয়ে, তারপরে মানে রাস্তা দিয়ে বিভিন্ন অফরোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো খুব সুন্দর একটা ভিউতে আমরা কতক্ষণ একটুখানি বিরতি দিলাম। মেঘের ছায়া, মানে মেঘের রিফ্লেকশন আর কি, রিফ্লেকশন লেকের উপরে পড়ে আছে। দূরে একজন কেন চালা যাচ্ছে, একটা গাছ পড়ে আছে, লেকে প্রচুর মাছ, এবং আকাশের রিফ্লেকশনটা লেকের মধ্যে পড়ছে, দূরে পাহাড়, বিউটিফুল একটা ভিউ। এবং এটা দেখে কতক্ষণের জন্য থমকে দাঁড়ালাম। আর প্রচুর পরিমাণে মানুষ আসছে এদিকে হেঁটে হেঁটে। তো জংলি ফুল আছে অনেক, এরকম অনেক জংলি ফুল আছে। গেন্দা ফুল, হ্যাঁ গেন্দা ফুল না, মানে জংলি ফুল। বড় লোকের বেটির গেন্দা ফুল নাই। তো ভিউটা খুব সুন্দর আমার কাছে। এই গাছটার কারণে এই জায়গাটার আরও মানে ভিউটা সুন্দর লাগতেছে। পানিটা একেবারে টলটলা পানি, এবং মানে ক্লিয়ার ওয়াটার। আর ওদিক দিয়ে হচ্ছে গিয়ে মানে আকাশের রিফ্লেকশনটা খুব সুন্দরভাবে পড়ছে। এবং
যে কেউ এখানে কতক্ষণ সময় অতিবাহিত করতে পারে। বিউটিফুল। এই যে আকাশে মেঘটা হার্ট শেপের একটা মেঘ দেখা যাচ্ছে। এই মেঘটার রিফ্লেকশন পড়ছে হচ্ছে গিয়ে লেকের উপরে। আর এরকমভাবে অনেক গর্ত আছে গাছের আশপাশে। গর্তের মধ্যে সাপ টাপও থাকতে পারে, মনে হচ্ছে আছেও। তো বেশ সুন্দর জায়গা।